গ্রামের সৌন্দর্য আসলে কি জানেন? এমনই সবুজ ধানক্ষেত যেখানে প্রতিদিন সূর্যের আলোয় জীবন জাগে। আজ আমি সেই মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আমার বাবা মাটি কাজ করছেন, তিনি জমিতে সার ছিটাচ্ছেন, ধানের শস্যকে লালন করেছেন। এই মাটির গন্ধ, এই বাতাস সবই তার পরিশ্রমের সাক্ষী। দূরে শতবর্ষী এক বটগাছ দাঁড়িয়ে আছে, যেন সময়ের নীরব প্রহরী। কত প্রজন্ম দেখেছে তাকে, তবুও সে এখনও দাঁড়িয়ে আছে আমাদের আশীর্বাদের মতো। শুনতে পাচ্ছেন? মুক্ত বাতাস বইছে চারিদিকে, ধানের পাতার ফাঁকে ফাঁকে সেই হাওয়ার শব্দ যেন জীবনের গান। মেঘাচ্ছন্ন আকাশ এই দৃশ্যকে আরও গভীর করেছে, আরও শান্ত। এই মাঠে শুধু ফসল জন্মায় না, এখানে জন্ম নেয় আশা, এখানে জন্ম নেয় মানুষের পরিশ্রমের মূল্য। আমার বাবা, আপনার বাবা, আমাদের গ্রামের প্রতিটি কৃষকই আসলে এই মাটির আসল নায়ক। তাদের ঘামে ভিজে উঠে ফসল, তাদের পরিশ্রমে বেঁচে থাকে শহর, গ্রাম, পুরো দেশ। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শুধু একটা কথাই ভাবছি, এই মাটি, এই প্রকৃতি, এই মানুষের পরিশ্রম সব কিছু মিলেই আমাদের জীবনকে করেছে এত সুন্দর। প্রকৃতিকে ভালোবাসুন, শ্রমকে শ্রদ্ধা করুন, আর নিজের শেকড়কে কখনো ভুলবেন না। এটাই আমার গ্রামের গল্প, এটাই আমার বাবার গল্প, এটাই আমার জীবনের গল্প। মেঘলা আকাশ ঢেকে রেখেছে রোদ, তবুও থেমে নেই মানুষের আশা। প্রকৃতির বুকেই জন্ম নেই শ্রম, প্রকৃতির বুকে জন্ম নেই ভালোবাসা। এই মাটি, এই মাঠ, এই মানুষ আমাদের শেকড়, আমাদের গর্ব। ধানের গন্ধে মিশে আছে গান, যেখানে বাবা আছেন সেখানে বেঁচে থাকে জীবন। এই মাঠ শুধু ফসলের নয়, এই মাঠে জন্ম নেই পরিশ্রম, এই মাঠে জন্ম নেই ভালোবাসা, এই মাঠেই জন্ম নেই আশার আলো। হয়তো শহরের কোলাহলে এই দৃশ্য হারিয়ে যায়, কিন্তু গ্রামের এই মাঠে দাঁড়ালে বুঝতে পারবেন শেকড় কতটা গভীর, মাটি কতটা আপন। ধানের পাতায় দুলছে আলো, শ্রমের ছন্দে বাজে গান, এই মাটির প্রতিটি দানায় লুকিয়ে আছে প্রাণ। দূরে দাঁড়িয়ে বটগাছ যেন শত বছরের সাক্ষী, প্রজন্মের কাহিনী বলে যায়, শিকড়ের গোপন রাখি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে একটি গান গাইতে ইচ্ছা করতেছে, গাইবো আপনাদের জন্য দুই এক লাইন। তাহলে শুরু করা যাক। আমার হারে কালা করলা মেরে, দেহ কালার লাইগারে,